আসসালামু আলাইকুম। এই যে সবাই দেখতে পারতেছেন, আমি আমাদের মুরগিকে ফিড খাওয়ানোর সাথে সাথে কিছু প্রাকৃতিক খাদ্য খাওয়ানোর চেষ্টা করি। আর সেগুলো কি, যেমন ধরেন আপনি ঘাস খাওয়াতে পারেন, লতা পাতা খাওয়াতে পারেন, নিম পাতা খাওয়াতে পারেন। নিম পাতা খাওয়ালে কিন্তু আপনার মুরগির পেটের ভিতরে যত আমাশা টামাশা রোগ হয় এগুলো থেকে আপনার মুরগি রেহাই পাবে। আর আপনি পাতাকপি খাওয়াইতে পারেন, মানে প্রাকৃতিক উপায় যেটা, ওইটা খাওয়ালে কি হবে, আপনার মুরগ সুস্থ সবল থাকবে। এই যে আমার মুরগ দেখতে পারতেছেন, মাশাআল্লাহ অনেক সুস্থ আছে, আল্লাহ ভরসা। তো সবাই প্রাকৃতিক উপায়ে খাদ্য খাওয়ানোর চেষ্টা করবেন ফিডের পাশাপাশি, তাহলে কি হবে, আপনার ফিডের যে খরচটা ওইটাও কমে আসবে আর আপনার মুরগগুলো প্রাকৃতিকভাবে সুস্থ থাকবে। তো সবাই আমাদের মুরগগুলোকে দেখে একটু মাশাআল্লাহ বলবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।